অত্যাধুনিক সব যুদ্ধ বিমান এখন শত্রুর চোখ ফাঁকি দিয়ে লক্ষ্যে আঘাত করতে সক্ষম। তবে এই ধরনের কৃতিত্বের ভাগ পাইলটকেও দিতে হয়। ভয়ঙ্কর এসব বিমান চোখের পলকে ধুলোয় মিশিয়ে দিতে পারে শত্রুর ঘাঁটি। অদ্ভুত রহস্য বিডির আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমনই 10টি ভয়ঙ্কর যুদ্ধ বিমান সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, লকহিড F-117। দ্য লকহিড F-117 একটি 2 ইঞ্জিন বিশিষ্ট স্টিলথ যুদ্ধবিমান। এর আসন সংখ্যা 1টি। লকহিড সিক্রেটিভ স্কুমকোয়ার্ড ডিভিশন যুদ্ধ বিমানটি নির্মাণ করে। যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স এই বিমানটি পরিচালনা করত। লকহিড F-117-তে ব্লু টেকনোলজি ডেমনস্ট্রেটর ব্যবহার করা হয়েছে। বিমানটি নির্মাণে ব্যয় হয়েছে $42 বিলিয়ন। নাম্বার 2, মিগ-35। শত্রুর রাডার ফাঁকি দিতে বিশেষ দক্ষ যুদ্ধবিমান মিগ-35। রাশিয়ান মিকুয়ান সংস্থা বিমানটি তৈরি করে। এটি একটি 5th জেনারেশন ফাইটার জেট। এর গতিবেগ ঘণ্টায় 1616 মাইল। এর স্টিলথ মোড শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম। এতে যুক্ত হয়েছে নতুন অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা। নাম্বার 3, দ্য চেংদু জে-20। চীনের দ্য চেংদু জে-20 যুদ্ধবিমান বিশ্বের যে কোনো রাডারকে ফাঁকি দিতে সক্ষম। 2011 সালে বিমানটি নির্মিত হয়। $110 মিলিয়ন ব্যয়ে নির্মিত এই বিমানেও স্টিলথ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। নাম্বার 4, কাহার F-313। ইরানের স্টিলথ যুদ্ধবিমান কাহার F-313। এটি ইরানের নিজস্ব প্রযুক্তিতেই তৈরি। এটিও রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম। যুদ্ধবিমানটি দৃশ্যত ধূসর বর্ণের। যুদ্ধবিমানটি 2000 পাউন্ড ওজনের বোমা বহনে সক্ষম। নাম্বার 5, ইউরোফাইটার টাইফুন। ইউরোফাইটার টাইফুন আকাশ থেকে আকাশ ও একই সঙ্গে ভূমিতে আক্রমণ চালাতে সক্ষম। এর 2টি ইঞ্জিন রয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ এই বিমানটি ব্যবহার করে থাকে। নাম্বার 6, মিগ-29। ভয়ঙ্কর এক যুদ্ধবিমান মিগ-29। এটি সাবেক সোভিয়েত ইউনিয়নের 4র্থ প্রজন্মের যুদ্ধবিমান। মিগ-29 একটি মাল্টিরোল কমব্যাট ফাইটার যা একই সাথে আকাশে ও ভূমিতে হামলার জন্য অত্যন্ত পারদর্শী। এর শক্তিশালী কিলমোভ RD-3 আফটার বার্নিং টার্বোফ্যান ইঞ্জিন নিমেষেই বিমানকে সাবসনিক থেকে সুপারসনিক গতিতে নিয়ে যেতে পারে। নাম্বার 7, F-16। 4র্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার F-16। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান জেনারেল ডাইনামিক্স এই বিমানের নকশা করে। মিগ-29 বিমানের প্রতিদ্বন্দ্বী হিসেবেই এটি নির্মাণ করা হয়েছিল। একে ফাইটিং ফ্যালকন বলা হলেও এর ভয়ঙ্কর ধ্বংস ক্ষমতার জন্য পাইলটরা একে ভাইপার বলে। নাম্বার 8, F-15 ঈগল। যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা প্রতিষ্ঠান ম্যাকডেল ডগলাস এবং বোয়িং অত্যাধুনিক যুদ্ধবিমানটি নির্মাণ করে। এয়ার সুপেরিয়রিটি ফাইটার হিসেবে এর সুখ্যাতি রয়েছে। এটি 2 ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক বিমান। বিমানটির সর্বোচ্চ গতি ঘণ্টায় 2665 কিলোমিটার। নাম্বার 9, সুখোই Su-27। সুখোই Su-27 রাশিয়ার একটি সুপারসনিক যুদ্ধবিমান। এতে রয়েছে সুপার ম্যানোভারেবল ডেল্টাউইং ব্যবস্থা, অত্যাধুনিক সেন্সর এবং ক্ষেপণাস্ত্র। 2টি শক্তিশালী ইঞ্জিন বিশিষ্ট এই বিমানের সর্বোচ্চ গতি প্রতি ঘণ্টায় 2500 কিলোমিটার। নাম্বার 10, চেংদু জে-10। চেংদু জে-10 চীনের মাল্টিরোল যুদ্ধবিমান। চীনের চেংদু এয়ারক্রাফট গ্রুপ বিমানটি নির্মাণ করে। এই যুদ্ধবিমান সকল আবহাওয়াতেই ব্যবহার উপযোগী। সুপারসনিক বিমানটি পশ্চিমা বিশ্বে ভিগ্রাস ড্রাগন নামে পরিচিত। বর্তমানে চীনের বিমানবাহিনীতে জে-10 বিমানের সংখ্যা 260 এর অধিক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের আরও এমন ভিডিও দেখতে চান তবে অদ্ভুত রহস্য বিডি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।